বন্ধুরা, আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটাও সেই 750 নেটওয়ার্ক, 750 ম্যাগনেট টিউটার। এটা হচ্ছে 120 ওয়াটের। মডেল নাম্বার দেখতে পাচ্ছেন বন্ধুরা, AD-7242। এটাও অডিও টোন। এটা আমি আপনাদের আনবক্সিং করে দেখাবো। বন্ধুরা, আমি এটা খুলে দেখাচ্ছি, ডিটেলসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। $120 ওয়াট দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এতে নাট বোল্টের সেট রয়েছে। এটা আমি খুলে দেখাচ্ছি। অডিওটোন AD-7242, এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। অডিওটোন, ইঞ্জিনিয়ার ইন ইংল্যান্ড। আচ্ছা, এটা তো পেছন দিকটা আছে, এটা পজিটিভ ট্যাগ রয়েছে, এটা নেগেটিভ ট্যাগ। সামনের দিকটা দেখাচ্ছি বন্ধুরা। এটাও সাউন্ড কোয়ালিটি খুব ভালো বন্ধুরা। এটা 120 ওয়াটের রয়েছে। এটা লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। মা যমুনা ইলেকট্রনিক্স, কন্টাই, রাজাবাজার, একমাত্র ডিলার। লাগলে যোগাযোগ করবেন। ফোন নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিব বন্ধুরা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তো সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, যাতে নতুন ভিডিও এলে প্রথম আপনারা নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ বন্ধুরা।